তোমরা সবাই চলে আসো, খাওয়ার রেডি হয়ে গিয়েছে। ঠিক আছে, আরে বাস, মোটু আমাদের জন্য এত ভালো ভালো রান্না করেছে। এখনো ভালো করে খেয়ে নি, মজা তো একটু পরে দেখবি। মোটু তুইও আয়, একসাথে খাবো। না না, আমি এখানেই ঠিক আছি। ওকে, রান্নাটা দারুণ হয়েছে। একদম ঠিক বলেছো। আরে বোমাটা এখনো কেন ফাটছে না? কি ব্যাপার, এখনো তো ফাটলো না? খেয়ে পেট ভরে গিয়েছে। মোটু, আমরা তাহলে এখন আসছি। বোমাটা ফাটলো না কেন, গিয়ে দেখি তো।